চীনে আরও অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। ভয়াবহ বন্যার কারণে পূর্বাঞ্চলে সর্বোচ্চ জরুরি অবস্থা জারি করা হয়েছে। বৃষ্টিপাত বন্ধ না হওয়ায় পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। বৃষ্টির জেরে ফসলি জমি সহ যাতায়াত পথ ডুবে গেছে। দেশটির আবহাওয়া বিভাগ পূর্বাঞ্চলের কয়েকটি এলাকায় রেড অ্যালার্ট জারি করেছে। আর বাসিন্দাদের দ্রুতই নিরাপদে সরিয়ে নিতে কাজ চলছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই পানিবন্দীদের উদ্ধারে কাজ করছে জরুরি বিভাগের সদস্যরা। ছোট ছোট নৌকায় তাদেরকে সরিয়ে নেওয়া হয়। আরও কিছুদিন দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া বিভাগ।